মিঠুনদার একটু দেই নেশা হয়ে যায় আবার। রামটা দেখি একবার মিঠুনদা, রামটা দেখো। সে তো বোঝাই যাচ্ছে। সাইডটা করে দিবি, আমি তো সাইডটা করে দিই না, এক সাইড থেকে চোখ বাঁধা হবে, এক সাইড থেকে কানেকশন করতে দিতে হবে। লে চাল খেন মুড়ি খেয়েছি। গোবিন্দপুরে RNR Sound ঢুকে গেছে, বাজছে আর স্কুল দ্বারা দেখে যা গাঁ ফাটতে দেবে। বলছে বাল ছিঁড়ে নেই, বাল ছিঁড়ে নেই, এটা বলছে। নিয়ে চলে যাচ্ছি। কিরে